এই সময় কি আর পেরেক দিলে পেরেক টানলিবে? ধরো মনে কথা মনে বলছি, ধরো চাষের দিনটা পৌঁছে গেছে আর কোনো কারণে চলেই হচ্ছে নাই, তখন মনটা কেমন লাগে? কেমন লাগে বলো, বলো তোমরা বলো, বলো হে এ ভাই ভর করে সরাবো হচ্ছে তুমি জানি ধারে আমায় দেখো কি শুনেছে ভাই, এ ভাই জানি আমায় দেখো দেখছিস না হাজারি বলে শোনাচ্ছে আচ্ছা বন্ধু তোর সময় শালা বসছিস আর লেখাবার সময় তালাম লেখাচ্ছিস, আর যদি ও লেখালিস তো শালা পুষ্পারাজকে শালা ধারায় তোর সেই যা পোকা দিব শালা কুইলা শালাকে দাঁড়ারে শালা কুইলা নাই আর মাথা লাগছে শালাকে না তুই কুছ বলি শালাকে লে শালাকে দাঁড়া মাটি কুড়ে তো শালাকে মাটি কুড়ে শালাকে রোগড়ি বলি শালাকে আমাকে চিনি নাই শালা কুইলা বড় বড় গরুকে আমি বাহি ভোজ্য ঘোড়া দিয়েছিস আর তুই চলবি না। এখনো বলে দিছি ভালো করে চালা হাতে কলি কাঁটা দুটি নিয়ে আসে নিয়ে মেজটাকে চিপা নিয়ে সর করে টানিয়ে দিব বুঝলিস। চ বলছি চ এখনো বলছি উঠাই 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 শিশু কন্যা কে, সেই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে?
না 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 এই হতে পারে না কেন এই শিশু কন্যাকে এই মহারাজ আই হবে মহারাজ আই হবে সুরের সব মন্ডলী এইদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই দাঁড়াও রাজা জনক আজ জমি গরু সকালে যে শিশু কন্যা থেকে তুমি পেয়েছো সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয় এর জন্ম হয়েছে শেষ হইতেছে তার সময় এলে তা তুমি বুঝতে পারবে এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো নিজের কন্যার মতো লালন পালন করো হে ভগবান হে ঠাকুর আজ আমি ধন্য হয়েছি প্রভু আজ আমার বহুদিনের মনের বাসনা পূর্ণ হয়েছে ভগবান তাই আমি আপনার জন্য প্রণাম জানাই ভগবান আমি আপনার জন্য প্রণাম জানাই রানী ও রানী দেখো রানী দেখো আজ বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারিনি তাই সেই ভগবান এই শিশু কন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে আজ আমরা বড় আনন্দিত আজ আমরা বড়ই ভাগ্যবান স্বামী সত্যি আজ আমরা বড় আনন্দিত আচ্ছা স্বামী আমাদের এই শিশু কন্যার নাম কি রাখা হবে শোনো রানী এর অনেক নাম যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলী আমার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী আর রাজ হালে রাজার মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে নাম হলো সীতা সুরীরাজ মন্ডলী মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছে মন্ত্রী সেনাপতি তোমরা কি করছো হ্যাঁ আর তুমি তুমি এখন মাটির মধ্যে শুয়ে কি করছো তুমি এদিকে শোনো তুমি আমার কথা শোনো শোনো সেনাপতি তুমি কি জন্য কাঁদছো আজ কান্নার দিন নয় সেনাপতি আজ আমার আনন্দের দিন তাই তোমরা যাও আনন্দমণি যাও রাজ্যের সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও জনক রাজা ভাই জনক রাজার হইল শালা তোর এইটা কণ্ঠে ঢুকলো শালা ঘর গোষ্ঠীকে ডাকে নিয়ে আসছে শালা তোর বহুটারে হুড়ে শালা জনক রাজা বড় আনন্দ হইল হে এ ভাই জনক রাজার আনন্দ হইল কি হলো ভাই মা জানো কি সীতা দেবী মা জানো কি সীতা দেবী ঘরকে আলো করিল হে মা জানো কি সীতা দেবী মা জানো কি সীতা দেবী ঘরকে আলো করিল হে জনক রাজা আনন্দ জনক রাজা আনন্দ জনক রাজা আনন্দ জনক রাজা আনন্দ হইল তুই কি আরো বাবা কাটা পল্টি জেলার মতন ছটপটা দিলি হ্যাঁ তোর কোনটা হইল রে ওরে বুঝেছি রে শালা কেসটা জন্ডিস বল রে বাবা শালা রাজা ঘরে ভোজের নাম শুনে দৌড়িয়ে চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য এইগুলা হইল দাদারা বিনা নিমন্ত্রণের কুটুম ইয়ারা যদি ভোজের নাম শুনেছে ইয়ারা যদি ভোজের নাম শুনেছে সেবের বিহা ঘর হোক চাই মোরা ঘর হোক বা নারাদ ঘর হোক বা কারো দেখাশোনা হোক এই যদি ভোজের নাম শুনেছে তাহলে ভোজ খাতে লেহাই লেহাই চলেছে আমি এদিকে আছি আর তুই ওয়াকে ভাবছি হ্যাঁ এদিকে আয় স্টেজে ঢুক স্টেজে ঢুক এই দেখে যা পা হাতে থাপড়াবো
তোল পাটায় রক্ত বেরাবে বুঝলিস চলা মুরগু বাজার দিকে ওস্তাদ শামজাদ মাহাতো ডিজে সার্চিং প্রোডাকশন শালা বাবা হেরি গাজি তো বসি তোরা দু মায়ের মরদে নাকিনের গানটায় বেড়ে ডান্সটা দিয়েছিলি বাবা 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 দেখো এই এগো বহু বলছি এগো বলছি তোরা কি করছে গো এগো আমি রাজা করে ভোজ খাবার জন্য এসেছি গো এ বাবা তো এগো বহু তো তুই যে বাবা তুই যদি এত বড় রাজা ঘরকে ভোজ খাবার জন্য এসেছিস তো তুই যে একবারে সায়াটা পরে এসেছিস গো তোর শাড়িটা কোথা আছে গো हे प्रभु हे जगन्नाथ की प्रेमानंद ये क्या हुआ मेरे बीवी ने साड़ी पहनना भूल गया प्लीज तो हमारे प्रेस्टीज जाके की बड़े वास करे पापचार करे आई मामा सुखे থাকো आई मामा তোকে আমার লম্বা করে দিয়ে তোকে যদি মামা এখন ক্যামেরা কইছি আর ভাগিন বদল গেল চলে রে তখন বলে ভাইরা ভালো আছে তোমার টাকাটা দেরি পাইলে তখন লম্বা করে দিল আজ রে মামা যদি আমার বউটা একটু ছোট থাকতো না তোমারই বলিস মামা বাবুকু यार दांत गिला हमें ये के भाई ये पानी होया अरे काल हो रहा तू हमारा दांत भाई अरे बाबू रे जी पायलट हो गए भाई छुट्टू छुट्टू सोना भाई अरे पायलट हो गए पायलट हो गए पायलट हो गए 380 বছর আছে তুই দেখতে না পালি কত রাকে তো বড় গোলটা তাই দাঁড়লাম করে দিল তার বেচারে ফোনটা খাই যায় নিয়ে দুলুম করে ধাক্কা খাই গেলি তুই দেখতে না পালি দেখে নিয়ে ওই শালা বহুর মার খাও ইয়া শালা কাঁদলে হবে তখন বহুটাকে একবারে মাথাটাই চাপা রেখেছে আর এখন কাঁদছে শালা বহুর মার খাও আই বুঝাতে ভাই আই আমাকে রাতটা দেখালে হবে আর ছুঁয়ে থাক তাহলে শালা দিবে তো হে গো বহু ওরকম করছে না গো এরে মারি ভয়া এরে খাল ভরা পানি ভরা দাঁত ভাঙবো পানি ভরা পানি ভরা ভালো লাগে পূর্ব পরম দিনে বলছে না ভালো এরে মারি ভয়া ভাসুর তারা মারবে ওটাই মারি না মাই আমার আমি মরে যাবো মাই গো ওটাই মরে যাবো মাই আমার মারি ভয়া কুয়াশি থেকে মাই বলছি দিব ভাসুরকে নাই মারে গো দিব মারবে মানে খুঁজি না মাই আমার খুঁজি না গো এরা শালা বহুর মারি খাওয়া তোর জন্য শালা বুয়া তিনটা সঙ্গে মার কাটে হচ্ছে এর কথাগুলি রে আমি যাকে ছাড়ে যাবো রে সাইকেলে নিয়ে যাবো রে রাহুল সাইকেলে নিয়ে যাবো রে যাকে ছাড়ে যাবো রে রাহুল
গেল সে 30 বেড়ে আর বলছে সাইকেল মেয়ে যাবে রে কি আগে ছাড়িয়ে যাবে রে রাহুল গেলা শালা কবে আই বড়া বাজার আসতে পারিস নাই আর এই রাহুল করা যাবে যেমন তো তবে মার কেমন হবে আমি না দেখবো আমি যাচ্ছি তুই যাচ্ছি বলতে বলতে করে বলতে ভারত লোক বেশি রাখে যাচ্ছি রে তো কি করবো মাছ চলছে করবো নাকি যে বলে বিয়া করেছি বউটাকে খবর মারি নাই আরে তো লোকের মধ্যে মারল না দাঁড়া রাখতে দেখি রাখতে দাঁড়া তুই সেরা মেয়ে দাঁড়া তুই সেরা কথা তুই সেরা সেরা সৌদাই আগে দিকে ঢুকছে পুরো বক নেই আগে দিকে ঢুকছে তুই বক নেই নেই আর রিল নাই দাঁড়া তুই মানলি না আমাকে আমি তোকে ভেসাই হলো দিব দাঁড়া আমাকে মানলে দাঁড়া তোকে ভেসাই দিব দাঁড়া এক হ্যাপি এক হ্যাপি মরি ভয়া তুই লেখাবিস লেখা কালে কাজে ফোন আনি না তখন সব কাকিরা জেঠিরা সবাই তালে ভোগ নিয়ে সব বড় পাশে ছিল আর সবাই মানসিক করেছিল বলতেছিল হে বাবা ভোলা যেমন আমার স্বামীটা 1.5 বাচ্চা আর দেখো আমি কোনো আজ আমি মানসিক করবো রাইতে কমিটি তোমার পোল্ট্রি মাংস দিয়েছিল রাইতে পোল্ট্রি মাংস খাই আমি এখন মানসিক করব আর জল ঢালব আর বলবো হে বাবা ভোলা কি আমাকে যেমন মানল না কি আর যেমন মাথা তাই উকুনে ভরে যায় কি যেমন খুঁজাই মরে যায় জয় বাবা ভোলানাথের মারি ভোয়া তুই আমার নামে জল ঢাল দিবি রে মারি ভোয়া তুই যত মারবি মারে না তোর মাথাটাই উকুন হবে তখন খুঁজাতে ডাকবি না তখন কোদাল জানি আর ঘাস তোলা ঢেলে দিব ঘষর সেই সময় বুঝবি এরে মারি ভোয়া এরে খাল ভরা এরে কুতরা মোহা এরে কালির পাঠা তুই আমার বরদ বলিস হলো তোকে এত লোকের মাঝে এত ভিড়ের মাঝে আমি তোকে এই বলবো এরে দেখা এরে কুতরা তোর মুখে দেখা রে নাই দেখাবো দেখা রে কুতরা দেখা নাই দেখাবো এরে মারি ভোয়া এরে কুতরা মোহা তুই আমার বরদ বলিস হলো তোকে এত লোকের মাঝে এত ভিড়ের মাঝে আমি তোকে রে বলবো এরে কুতরা রে যত কোনো বইনি নাই তত মারে পড়ে জেগে যাই আমো বলবো আই নো বল ধসান দিব আই আমো বলবো একপি ডক্টর ডাক্তার কথা তাদের সময় জীবনটা আমার গ্যাসিন হয়ে গেল শালা বহুর মারি হইয়া শালা চালা যেতে হবে আমার রাজা ঘরে বহুত কাজ আছে এমনি কত বেলা হয়ে গেছে দেখছি না আই বুঝাই দেবো বহুটা শালা হে গো বহু তখন তো ঠিকই বুঝছে বাবা তুই তো মোর রাজা ঘর এসেছিস আর সায়া পরে আসি তো হে গো তুই শাড়িটা কোথা রেখেছি গো ভাসুর বলে বলি লাকড়া আবার ছিঁড়ে দেবো ছিঁড়ে দিবি নাকি এত না ছুঁইগো দেখো ভাসুর বলছি কি গো কান্না গো আমার পায়ের হাতে ছিলি না তখন জমে জল পড়তে ছিল আর শাড়িটা কাছে ছিলি না সেগুলো যায় না তখন ভোজ খাবার লাগে আমি এমনি চলে এসেছি ঠিক আছে বাবা তোরাকে আর কোনো বলতে হবে নাই তোরাকে ভয় খাবি না তো তোরাকে রাজা ঘরে নেই গে আর রাজা ঘরে ঘুরে চিড়ে ছাইনে জল ঘুরে তোরাকে পয়সা খাবার দিব জল ঘুরে হ্যাঁ জল ঘুরে হ্যাঁ জল ঘুরে হ্যাঁ জল ঘুরে শালা বহু বাড়ি খাওয়া জল ঘুরে শালা বহু নেই খানি খাওয়া জল ঘুরে শালা তেল ছিঁড়ে দিব রে জল ঘুরে ঝালমুড়ি শালা ঘি খাবো তোর সঙ্গে ঝালমুড়ি খাবে শালা বহুর মারি খাওয়া
শালা নিজে খাতে জুটছে নাই আর ঝালমুড়ি চুপচাপ বলে দিচ্ছি রাজা ঘরে ভয় আমি তো আমার বেশি শালা বহুটা কম বেড়ে গেল বাপ ইয়াদের দিকে নাই কে তুই এই বাড়ি তুই এই জায়গায় গেছিস তোকে জানা যে আমি নাই বাজবো যে নবীর মাই আমি নাই রাহুল কেনা যাবো কাকে শুনাবো বাপ বাবু রে দাদা বলি বলছি কি রাজি রে তোর বৌদিকে দেখলি হ্যাঁ তোর বৌদিকে রে দাঁত লম্বা লম্বা আছে আর উপনে ভরে গেছে দেখেছি হ্যাঁ বাবু বলে রে ও আগে জানা নাই বাজবো ছুটু বুঝলি না ও আগে জানা আমি নাই বাজবো রাগাটা ভাই আমার না রে ছুটু তোকে কি আসবো হ্যাঁ তুই স্কুল যাবি এখন ভালো করে পড়াশোনা করবি হ্যাঁ আমি কাকাকে বেরাবো ওই কাকাকে শুধাতে আমি দাঁড়া আমি কাকা দিয়ে যাবো ওই কাকা যেতে বলে দেয় ঢের করলে বুঝে আছে তাহলে যেতে হবে মা যাবো কাকু কাকু গালে হাতে নিচে যে বাপ হ্যাঁ গালে হাতে না তো মিললে বাপ আমার তো কয়ে যেতে তোর কোনটা এনে বাপ কেন কাকা বলে আমার বউটা কোনটা গেল কাকা ও আমি জানা যাই নাই ভাই বাবা আমার কিনা দোষা হেলি গো আমার কিনা দোষা হেলি গো লোকে ভেড়ে বহুটি কোনতে গেলি গো কাকি কাকি গো তেনা বলে মাই আমার আগে জানা যে নাই বাজবো কাকি কোনতে গেলি গো কাকি গো কোনতে গেলি গো কোনতে গেলি গো কাকা কোনতে গেলি গো আমার কিনা তো সাইলে গো লোকে ভেড়ে বহুটি